अल्हम्दुलिल्लाह कफा वसलाम अला इबादी लजीना इस्तफा अम्मा बाद। आमी अबुल बशर मुहम्मद बेलायत हुसैन सहकारी अध्यापक खलिल रहमान कामिल मदरसा मिसफरमा मदरसार दशम श्रेणी छात्र छात्री उद्देश्य बोलछि। आमी एखन तोमादेर सम्मुखे आरबी प्रथम पत्रेर बिलादुल हरामैन शरीफाइनेर एकटी प्रथम अंश थेके एकटू आलोचना करब इंशाल्लाह। तुमरा बाड़ीते भालो करे शिखबे, तोमादेर तो परीक्षाते नस थेके प्रश्न उत्तर हय, आर ई नस बुझते हले आगे आरबीटार अनुवाद भालो करे बुझते हबे। अनुवाद जदि भालो करे बुझते पारो तखन नसेर उत्तर तोमादेर जन्य सहज हबे, प्रश्नगुलो तोमरा सहजभाबे उत्तर लिखते पारबे। एइजन्य तोमादेरके प्रथम नस के भालो करे बुझते हबे, नसर की सम्पर्क आलोचना आसते सेगल भलोक बुझे नीते हैं। एन जी नसर शुरू आलोक करब, तुम्हारा लक्ष्य करो हमारे गल्पर नाम हम बिलादुल हरामैन शरीफाइन। हरामैन शरीफाइन हराम तस्मी हरामैन मक्का बेगुनिया मदिनार किस निर्दिष्ट स्थान आटे हराम बला सम्मानित स्थान पवित्रतम स्थान और शरीफाइन शरीफे तस्मी मैं शरीफाइन सम्मानित पवित्रतम दुई देशर दुटी पवित्रतम स्थान देश अर्थात उद्देश्य हे सऊदी आरब। इन्ना बिलादुल हरामैन शरीफैन हियल ममलकतुल अरबी सऊदी। निश्चय बिलादुल हरामैन शरीफैन अभिजात सम्मानित पवित्रतम दुटी देश दुटी स्थान शहर दुटी स्थान देश हे हियल ममलकतुल अरबी सऊदी सऊदी आरब। अर्थात यही मक्का और मदीना जे दुटी पवित्रतम स्थान, मक्का और मदीना दुटी पन्न सम्मानित स्थान पवित्रतम स्थान दुटी स्थान हे सऊदी आरबर मध्य अवस्थित हियाल मामला अरबी सऊदिया। वहिया दौलतुन अरबियतुन जातु निजामिन हुक्मिन मालिकियत दौलतुन राष्ट्र जमा दुअल। वहिया दौलतुन अरबियतुन एटी एकटी आरबी राष्ट्र जातु निजामिन हुक्मिन मालिकियत राजतान्त्रिक राजतान्त्रिक श्रृंखला राजतान्त्रिक नियम कानून एक राष्ट्र। यह राष्ट्रटी सऊदी आरब राष्ट्रटी राजतान्त्रिक बार्ताभावे चलते गणतान्त्रिक भावे नय राजतंत्र नहीं देशटी चलते। जिन्हें बोलते वहिया दौलत आरबी सऊदी आरब तो एक आरबी राष्ट्र जातु निजामिन हुक्मिन मालिकियत जेटी राजतान्त्रिक नियम कानून आईन कानून पद्धति चलते। टाकाओ फी सबिल जज़ीरतिल अरबिया टाकाओ ये गायब बसमदार मारूफ अकार यही शहर यही देश फी सबिल जज़ीरतिल अरबिया आरब उपद्वीपे अवस्थित यही सऊदी आरब कथा अवस्थित आरब उपद्वीपे अवस्थित अल जज़ीरतिल अरबिया जज़ीरा बोलते हैं जज़ायर जज़ीरा जमा जज़ायर अरबिया अरबी তাহলে এটি কি তাই ফি সিবিল জাজিরাতুল আরাবিয়া সৌদি আরব আরব উপদ্বীপে অবস্থিত। ওয়াহিয়া আকবারু দৌলাতিন ফি গারবি আসিয়া মাসাহাতান এই সৌদি আরব হিয়া হচ্ছে সৌদি আরবের দিকে আকবর ওয়াদিমাদাকে সুতাফিল ওয়াহিয়া আকবারু দৌলাতিন এটি বহরাষ্ট্র সর্ববৃহৎ রাষ্ট্র ফি গারবি আসিয়া পশ্চিম এশিয়ার মাসাহাতান আয়তনের দিক থেকে। তাহলে ওহিয়া আকবর দৌলতি ফি গারবি আসিয়া গারবার তো পশ্চিম আসিয়া এশিয়া মাসাহাতান তো আয়তন এই এটি সৌদি আরব আকবর দৌলতি বড় রাষ্ট্র ফি গারবি আসিয়া পশ্চিম এশিয়ার মাসাহাতান আয়তনের দিক থেকে। তা আয়তনের দিকে থেকে সৌদি আরব এশিয়া পশ্চিম এশিয়া একটি বড় রাষ্ট্র। হাইসু তাসাক্কালাল জুজুল আকবর ফি সেবিল জাজিরা আরাবিয়া এটি গঠিত হাইসু গঠিত হচ্ছে আল জুজুল আকবর বড় অংশ মিন সিবিল জাজিরা আরাবিয়া আরব উপদ্বীপকে থেকেই এর একটি বড় অংশ গঠিত, মানে আরব উপদ্বীপের একটা বড় অংশ নিয়েই সৌদি আরবটি গঠিত। তাসাক্কালা যদি আমি মাদেশকে বলি তো রজতমকার গায়ে বাবে তাফাউল মাদি মতলক মারু বাবে বাবে তাফাউল তাসাক্কুল মাদাসিন কাফলাম এটি গঠিত হয়েছে আল জুজুল আকবরু এর বড় অংশ মিন সিবিল জাজিরা আরাবিয়া আরব উপদ্বীপ থেকে। ওয়াকায়দা আলী অনুরূপভাবে সানিয় আকবর দৌলত আরবিয়াত বায়ত আল জাজায়ের এটি দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র দৌলত আরবিয়াত আরবি রাষ্ট্র বায়ত আল জাজায়ের আল জাজিয়ার আল জেরিয়ার পরে জাজায়ের অর্থ আলজেরিয়া। তাহলে সৌদি আরব আলজেরিয়ার পরে দ্বিতীয় আরবি বড় রাষ্ট্র। ওয়াকাদা আলিকা সানিয় আকবর দৌলতিন
অনুরূপ স্থানীয় তো দ্বিতীয় আকবর অধিক দাওলতের রাষ্ট্র আরবিত আরবি বাদাল জাজাই আলজেরিয়ার পরে, অর্থাৎ সৌদি আরব আলজেরিয়ার পরে দ্বিতীয় বড় রাষ্ট্র আরবি রাষ্ট্র। ইয়াহদুয়াল মিনা শিমাল মিন কুল্লিল ইরাক ওয়াল উর্দুন ওয়াল কুয়েত পরিবেষ্টন করি আছে ইয়াহদু ওয়াদমকার গায়ে বস মাদার মারুফ হাদা ইয়াহদু। হ্যাঁ, এই সৌদি আরবকে বেষ্টন করি আছে মিনা শিমাল উত্তর দিক থেকে কুল্লু মিনিল ইরাক পুরা ইরাক, সৌদি আরব উত্তরে পুরা ইরাক, উর্দুন জর্দান আল কুয়েত কুয়েত। তাহলে সৌদি আরব উত্তরে আছে কি ইরাক জর্দান কুয়েত ও মিনাস শারকে। তাহলে ইয়াহুদুয়া মিনাস শেমাল, শেমাল তো উত্তর, কুল্লু মিনাল ইরাক পুরা ইরাক। তাহলে সৌদি আরবের উত্তরে পরিবেষ্টন করা আছে পুরা ইরাক জর্দান কুয়েত ও মিনাস শারকে আল ইমারাতে আল কাতার সৌদি আরবের পূর্বে রয়েছে পূর্বে পূর্বে রয়েছে আল ইমারাত আরব আমিরাত ও কাতার কাতার ও খালিজুল আরবি আরব সাগর ও খালিজুল আরবি তো আরব সাগর। তাহলে সৌদি আরবের পূর্বে রয়েছে আরব আমিরাত কাতার এবং আরব সাগর ও মিনাল জুনুব সৌদি আরবের দক্ষিণে রয়েছে কুল্লু মিন সুলতানাত উমাল আল ইয়ামান ওমান সাম্রাজ্য এবং ইয়ামান সাম্রাজ্য। তাহলে সৌদি আরবের দক্ষিণে পুরা ওমান সাম্রাজ্য এবং ইয়ামান সাম্রাজ্য রয়েছে অমিন আল গারবে আল বাহরুল আহমার এবং সৌদি আরবের পশ্চিমে রয়েছে আল বাহরুল আহমার লোহিত সাগর। আল বাহরুল আহমার অর্থ কি লোহিত সাগর। তাহলে সৌদি আরবের আমরা এখানে আজকের আমার এই পড়া থেকে সীমানা জানতে পারছি সৌদি আরবের পূর্বে কোন অংশ কোন দেশ পশ্চিমে কোন দেশ উত্তরে কোন দেশ দক্ষিণে কোন দেশ আমরা এই সম্পর্কে আমরা জানতে পেরেছি আমাদের এই পড়াটুকু এই নস থেকে। তাহলে আমরা পরবর্তী অংশ আবার খেয়াল করো অমিন আল জুনুবে কুল্লু মিন সুলতানাত ওমান ওয়াল ইয়ামান দক্ষিণে রয়েছে ওমান এবং ইয়ামান সাম্রাজ্য অমিন আল গারবে আল বাহরুল শিমাল আল বাহরুল আহমার আর পশ্চিমে রয়েছে আল বাহরুল আহমার লোহিত সাগর। আমরা আজকের এই পর থেকে আমরা সৌদি আরবের চতুর্দিক কোনটা কোন দেশে সেটা আমরা অবস্থিত জানতে পারলাম এবং সৌদি আরব কোথায় অবস্থিত তা আমরা জানতে পারলাম। আমরা তোমরা এই নসকে আগে ভালো করে নিবে, প্রত্যেক শব্দের অর্থগুলো ভালো করে বুঝে নেবে, পড়বে, পরবর্তীতে যেন উত্তরের উত্তর নস আসলে নসটি উত্তর দেওয়া তোমাদের জন্য সহায়তা হয়ে যাবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।